নমস্কার বন্ধুরা, সুস্বাদে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে হরিয়ালি চিকেনের রেসিপি শেয়ার করব। গরমের এই মরশুমে যদি চিকেনের পাতলা ঝোল ছাড়াও চিকেনের অন্যরকম কোনো রেসিপি খেতে ইচ্ছে করে, তাহলে এই রেসিপিটা তোমরা সহজেই বানিয়ে নিতে পারবে। তো এটা বানানোর জন্য প্রথমেই মিক্সির বাটির মধ্যে নিয়ে নিলাম আদা কুচি, কয়েকটা রসুনের কোয়া, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা আর ধনেপাতা। এই সমস্ত উপকরণগুলো দিয়ে এটা মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার দেখো, এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে তারপরে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এই চিকেনটা আমি ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেশনের জন্য প্রথমেই এর মধ্যে দিয়ে দেব টক দই। দইটা দেওয়ার আগে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এখানে আমার দইটা ফেটানো হয়ে গেছে। এবার এটা আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবার এই মাংসটার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। মাংসে যতটা পরিমাণ নুন লাগবে তার পুরোটাই আমি এখানে দিয়ে দিলাম। এবার এর মধ্যে ধনেপাতা পুদিনা পাতার যে পেস্টটা আছে সেই পেস্টটা দিয়ে দিলাম। এটা দিয়ে এই পুরো মাংসটা ভালো করে আমি ম্যারিনেট করে নেব। সমস্ত মাংসটা ভালো করে ম্যারিনেশন করা হয়ে গেলে এবার এটাকে আমি ঢেকে রেখে দেব 30 মিনিট মতো। এবার 30 মিনিট পর আমি কড়ার মধ্যে নিয়ে নিলাম সাদা তেল। তেলটা সামান্য একটু গরম হয়ে গেলে এর মধ্যে কয়েকটা লবঙ্গ, এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। এই ফোড়নটা দিয়ে 10 সেকেন্ড মতো এটা আমি নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তোমরা দেখতেই পাচ্ছ, এরকম খুব মিহি করে কুচি করে নিতে হবে। পেঁয়াজটা আমি এবার ভেজে নেব। পেঁয়াজটা গোলাপি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। এই পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না। পেঁয়াজটা গোলাপি রং ধরে গেলে এবার এর মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে সমস্তটা প্রথমে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। সমস্তটা ভালো করে মিশে গেলে এবার এটাকে ঢেকে আমি মিডিয়াম ফ্লেমে 10 মিনিট মতো হতে দেব। 10 মিনিট পর বন্ধুরা দেখো, এই চিকেনটার থেকে কীরকম জল ছেড়ে এসেছে। এবার এই সমস্তটা আবারও একবার নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে কয়েকটা মশলা দিয়ে দেব। মশলার মধ্যে আমি দিয়েছি ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু হলুদ আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এই সমস্ত মশলাগুলো দিয়ে আবারও এই মাংসটা আমি একবার নাড়াচাড়া করে নেব। সমস্তটা ভালো করে মিশে গেলে আবারও এটাকে ঢেকে আমি মিনিট 10 মতো মিডিয়াম ফ্লেমে হতে দেব। 10 মিনিট হওয়ার মাঝখানেই ঢাকাটা খুলে এই মাংসটা একবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সমস্তটা নাড়াচাড়া করা হয়ে গেলে আবারও ঢেকে এটাকে আমি হতে দিলাম। তো মোটামুটি মিনিট 20 নাড়াচাড়া করে নেওয়ার পর দেখো, এটার জলটা অনেকটাই কমে এসেছে। সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। আর কাজু বাদামের মিক্সির বাটি ধোয়া জলটা আমি একেবারে কাজু বাদাম বাটার সাথে মিশিয়ে নিয়েছিলাম। তো এই সমস্তটা দিয়ে এটা ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। সমস্তটা ভালো করে মিশে গেলে এবার এটাকে ঢেকে আবারও আমি 6 থেকে 7 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে হতে দেব। তো এর মাঝেই আবারও একবার ঢাকাটা খুলে নিয়ে এই মাংসটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। না হলে যেহেতু কাজু বাদামটা পড়েছে তার জন্য এটা কিন্তু নিচের থেকে ধরে যেতে পারে। তো দেখো, আবারও 2-3 মিনিট আমি হতে দিয়েছিলাম। তারপরে গ্রেভিটা অনেকটা এরকম হবে। তোমরা গ্রেভিটা যে যেমন পছন্দ করো সে সেরকম করে নিতে পারো। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর আমি এর মধ্যে বাটার দিয়ে দিলাম। বাটারটা দিয়ে এই সমস্তটা একবার ভালো করে মিশিয়ে নেব। সমস্তটা মিশিয়ে এবার এটাকে ঢেকে আমি মিনিট 5 মতো রেখে দেব। মিনিট 5 পর এবার এটা আমি একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিলাম। তাহলেই দেখো, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের হরিয়ালি চিকেন বা চিকেন হরিয়ালি। যে কোনো রকমের রুটির সঙ্গে তোমরা এটা সার্ভ করতে পারো। আর আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।